আমি দেবযানী বোস। আজ আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। নিজেদের গৃহবন্দী রেখে এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই করছি। এহেন পরিস্থিতিতে নিজেদের মনোবলকে অটুট রেখে আজ আমরা পালন করব রবীন্দ্র নজরুল জয়ন্তী। আশৈশব তাদের রচনায়, গানে, কবিতায় আমরা উদ্বুদ্ধ হয়েছি। আনন্দে বিষাদে প্রতিনিয়তই তারা আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। কুসুম মালিকা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ভারতের কয়েকজন মিলে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। আসুন সবাই গলা মেলান। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। নবীন আগন্তুক নবযুগ তব যাত্রার পথে চেয়ে আছে উৎসুক। কি বার্তা নিয়ে মর্তে এসেছ তুমি? জীবন রঙ্গভূমি তোমার লাগিয়া পাতিয়াছে কি আসন? নরদেবতার পূজায় এনেছ কি নব সম্ভাষণ? অমর লোকের কি গান এসেছ শুনে? তরুণ বীরের তুনে কোন মহাস্ত্র বেঁধেছ কোটির পরে? অমঙ্গলের সাথে সংগ্রাম তরে রক্ত প্লাবনে পঙ্কিল পথে বিদ্বেষে বিচ্ছেদে হয়তো রচিবে মিলন তীর্থ শান্তির বাঁধ বেঁধে। কে বলিতে পারে তোমার ললাটে লিখা কোন সাধনার অদৃশ্য জয়টিকা? আজিকে তোমার অলিখিত নাম আমরা বেড়াই খুঁজে। আগামী প্রাতের সুখ তারা সম নেপথ্যে আছে বুঝি। মানবের শিশু বারে বারে আনে চির আশ্বাস বাণী। নূতন প্রভাতে মুক্তির আলো বুঝিবা দিতেছে আনি। সকলকে আমার প্রণাম। আমি অভ্র। আজকের এই আয়োজনে একটি কথাই বলবো, রবীন্দ্রনাথ আমাদের রক্তে, নজরুল আমাদের ধমনীতে। শুধু আমি নই, পৃথিবীর প্রত্যেকটি বাঙালি বোধহয় একই কথা বলবে। দুজনকে স্মরণ করে আমার প্রণাম জানিয়ে আজকে এই ছোট্ট নিবেদন।
করিবে সৌরভে নিশীথে নিশমে তুমি রবে নীরবে হৃদয়ে তুমি রবে নীরবে। নমস্কার। টেগোর সোসাইটি সিঙ্গাপুরের আয়োজনে কুসুম মালিকা এই শিরোনামে রবীন্দ্র এবং নজরুল জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। আমিও সেখানে সামিল হয়েছি। আমার মনে হয় রবীন্দ্রনাথ আমাদের জীবনে কি সেটি একটি অনুকবিতার মধ্যে দিয়ে আপনাদের শোনাই। যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভেতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। কবি দেবব্রত দত্তের লেখা এই অনুকবিতা আমার মনে হয় বাঙালি জীবনের শেষ কথা। কবিগুরুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের একটি কবিতা আপনাদের শোনাই। তোমায় দেখা শেষ হবে না মোর, যবে আমার জনম হবে ভোর। চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে। নবীন হয়ে নূতন সে আলোকে, জাগবে প্রাণে নূতন ভাবের ঘোর। তোমায় দেখা শেষ হবে না মোর, তোমার অন্ত নাই গো অন্ত নাই। বারে বারে নূতন লীলা তাই। আবার তুমি জানিনে কোন বেশে, পথের মাঝে দাঁড়াবে নাথ হেসে। আমার এ হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের ঘোর। তোমায় দেখা শেষ হবে না মোর। Rabindranath Tagore, or Tagore as he is known in the Western world, was an eternal optimist. When faced with the horrors of the Second World War or the ravages of the famine in Bengal, he still firmly expressed his faith that humanity will prevail. However, in the latter part of his life, or really the end of his life, he got very disillusioned with humanity and the avarice, the greed that was displayed in India and in the world at that point of time. And this poetry was a result of perhaps that questioning of his own faith and the tinge of disillusionment that plagued him in the last parts of his life. কবিতাটির নাম প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা। অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায়
শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আগুনে পরশ মনি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দমন দানে। আগুনে পরশ মনি ছোঁয়া প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনে পরশ মনি ছোঁয়া প্রাণে। আধারে গায়ে গায়ে পরশ তব, সারারা ফোটাক তারা নব নব। আধারে গায়ে গায়ে পরশ তব, সারারা ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেখানে দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেখানে দেখবে আলো। ব্যথামো উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথামো উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনে পরশ মনি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দমন দানে। আগুনে পরশ মনি ছোঁয়া
আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাতলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবিনী নাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষ কাল ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। নমস্কার। নিষিদ্ধ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে, কোনো মতে এখন সময় হলো তোমার কাছে আপনাকে দিয়ানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে। আধার থাকুক দিকে দিকে, আকাশ অন্ধকারা তোমার
তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা, জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে, এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আবে তাইতে কি ভয় মানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি, আজি নিজন ঘরে। নমস্কার, আমি রাখি। আজকের রবীন্দ্র ও নজরুল জয়ন্তীর এই অনুষ্ঠানে আমি এবং সঞ্জয় আমাদের বিনম্র শ্রদ্ধার্ঘ নিবেদন করব রবীন্দ্রনাথ ঠাকুরের পূজা পর্যায়ে একটি গান নিবেদন। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি সুরটি আমার, মুখের পারে বুকের পারে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। পুরাবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়ানে, পুরাবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়ানে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে, নিশীথের এই জীবনের সুখের পরে দুঃখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ু
ঝরে সুরের ধারা নিষেদিন এই জীবনে ত্রিশর করে বুকে পড়ে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। রবীন্দ্রনাথের শিলাইদহের পর্যায়ের একটি নামকরা কবিতা, যেটা উনি 1894 সালে লিখেছিলেন। কবিতাটি খুবই দার্শনিক এবং তার অনেক বিচার, চুলচেরা বিচার হয়েছে, এখনও হচ্ছে। যদিও কবিকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে এর অর্থ কী, তিনি খানিকটা হেঁয়ালির ভাবে বলেছিলেন, অর্থ তো নাও থাকতে পারে, অর্থ হয়তো শুধু প্রকৃতি, অর্থ হয়তো শুধু নদী, অর্থ হয়তো শুধু বৃষ্টি। তার মধ্যেই আমাদেরকে এই কবিতাটির অর্থ এবং কবির অনুভবের কথা বিবেচনা করে নিতে হবে। সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এবারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ও হারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙি দুধারে। দেখে যেন মনে হয় চিনি ও হারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেকো ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরুণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিলু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি। কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ, ঘোমটা মাথায়
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়ে ছেলে মেকা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি না যে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে শান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, কৃষ্ণকলি আমি তারে বলি। আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ। মাথার পরে দেয়
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তা কালো রে কৃষ্ণ বলে আমি তারে বলে। নমস্কার। টেগর সোসাইটি অফ সিঙ্গাপুরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমি ধন্যবাদ জানাই দেবযানী দিকে, যার মূলত আহ্বানে আমার এখানে আসা। রবীন্দ্রনাথের একটি কবিতা নববর্ষা আপনারা সবাই শুনেছেন। এই কবিতাটি প্রথমে 4টি স্ট্যাঞ্জার গান ছিল, তারপরে রবীন্দ্রনাথ 8টি স্ট্যাঞ্জার এই কবিতার রূপটি তৈরি করেন। এই কবিতার যে ছন্দ, সেই ছন্দকে ধরে এই কবিতার সঙ্গে এই প্রথম মিউজিক ডিজাইন করেছিলেন বিক্রম ঘোষ। আমার সঙ্গে, আমার কণ্ঠের সঙ্গে ওনার মিউজিক ডিজাইন ছিল একটি অডিও সিডিতে, রিদিমস অফ টেগার। তো সেই সিডির যে ছন্দ, যেভাবে এটি প্রেজেন্ট করা হয়েছে, মাত্রাবৃত্ত ছন্দ, সেই ছন্দেই আমি এটি শোনাচ্ছি। হৃদয়ে আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয়ে নাচে রে। হৃদয়ে আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয়ে নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয়ে আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয়ে নাচে রে। গরু গরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। গরু গরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলাই কাঁপিছে কাতর কপত, দাদুরে ডাকিছে সঘনে। গরু গরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে নবতৃণ দলে ঘন বন ছায়ে। হরষ আমার দিয়েছি বিছায়ে, পুলকিত নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে শালায় কবরী এলায়। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে শালায় কবরী এলায়। ওগো নবঘন নীলবাস খানি, বুকের উপরে কে লয়েছে টানি। তড়িৎ শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে শালায় কবরী এলায়। ওগো নদী কোলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে। ওগো নদী কোলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে। সুদূর গগনে কাহার এসে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদী কোলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজ দুলিছে দুদুল দুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজ দুলিছে দুদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজ দুলিছে দোদুল দুলিছে। বিকচকে তো কি তটভূমি পরে কে বেঁধেছে তার তরুণী তরুণ তরুণী।
বিকচকে তো কি তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী, রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল, বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী, বিকচকে তো কি তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে। ঝরে ঘন ধারা নব পল্লবে কাঁপিছে কানুন ঝিল্লির রবে, ঝরে ঘন ধারা নব পল্লবে কাঁপিছে কানুন ঝিল্লির রবে, তীর ছাপি নদী কালো কাল্লোলে এলো পল্লীর কাছে রে, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে। পঁচিশে বৈশাখে রবি বাজালো আলোর শঙ্খ, এঁকেছিল আকাশেতে উজ্জ্বল সোনালি রেখা বহ্নির বলয়। 11ই জ্যৈষ্ঠে সেই আগুন হলুদ রং হঠাৎ তাম্রাভ হলো, প্রচণ্ড উত্তাপ তার, সাক্ষাৎ প্রলয়, অনির্বাণ শিখা লেলিহান। এর যদি নাম কিছু থাকে, এরই নাম নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক যে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রুক্ত বুকের তলে এক সে নারীর টান। ওরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই, ভাই ভাই জানাজানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্তান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে এক সে নারীর টান। অঞ্জলি মোর সঙ্গীতে, অঞ্জলি মোর সঙ্গীতে, অঞ্জলি মোর। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে, তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে, অঞ্জলি মোর।
দেবালয়, কি সুখে কি জানি তোমারও দেবালয়, কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমারও দেহখানি। আরতি নৃত্যেরও ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত, তোমার মুখে চাহি আমার বাণী যত, লুটাইয়া পরে ঝরা ফুলের মতো। তোমার পদ তল রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আমরা তাকে বিদ্রোহী কবি বলেই জানি। তার কারণ তার কলম থেকে যেসব কবিতা বেরিয়েছে, আগুন ঝরানো কবিতা, উদ্দীপনার কবিতা। আবার একদিকে তিনি যেসব শ্যামা সঙ্গীত রচনা করেছেন, যেসব প্রেমের কবিতা রচনা করেছেন, ভাবলে অবাক হয়ে যেতে হয়। আমি সাম্যবাদী কবিতাটি শোনাই। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক, চেলা? বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, গ্রন্থ সাহিব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফিরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে?
হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায়ে জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদেই মন্দিরেই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেলে সত্যের পরিচয়। এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি, তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের শাম গান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নিতে ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশুষি খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকার বিশুষি খেলনা তব হে উদাসী, পড়িয়া
রাশি রাশি নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলেছ তুমি আপন শনে, নিরজনে প্রভু নিরজনে খেলেছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এক অনন্য সুন্দর সৃষ্টি সৃষ্টি সুখের উল্লাসে আমার আজকের নিবেদন। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডে কি ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে, আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো, আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে, মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস শসল হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুল্ল সাগর দুল্ল আকাশ, ছুটলো বাতাস গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুলাসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আজ, তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। হাসলো আগুন শসলো ফাগুন মদন মারে খুন মাখাতন, পলাশ শশক শিমুল ঘায়ে ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পিদবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন্ধরি ওই আসলো যত সুন্দরী, কারোর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন কেউ মানেনি চোখের জলে বুক ভাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে, ওই তাদের কথা শোনাই তোদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতল পাগলা গাজন উচ্ছ্বাসে, ওই আসলো আসেন শিউলি শিথিল হাসলো শিশির দুর্ঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর হাসলো মরু, কাঁপলো কুধার কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান উঠলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনি শিশু সদ্য জাত জড়ায় মরা, বাম পাশে মন ছুটছে গো আজ বলগা হারা, অশ্ব যেন পাগলা সে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে।
রাজভিকারী কাজী নজরুল ইসলাম। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিল জাগি, ওগো চিরবৈরাগী। দাঁড়ালে ধোলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুম ঘরে রাজার দুলাল, জানিতে না কেসে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পুরো উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগী, হোগো চিরবৈরাগী। দেহি ভবতি ভিক্ষাম, বলি দাঁড়ালে রাজভিকারী। খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দাঁড়ি। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষাপূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি। রে
কে